আসসালামু আলাইকুম। জালাল ইলেকট্রিক ফেসবুক পেজ ও ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আমরা নিয়ে এসেছি আরএফএল এর ক্লিক সিলিং ফ্যান, যেটা গ্লোবালি মডেল। আরএফএল এর ক্লিকের সর্বশেষ লেটেস্ট মডেল ফ্যান এটি সম্পূর্ণ নতুন মডেলের 2024 সালের মডেল 56 ইঞ্চি সিলিং ফ্যান, যেটা ডাবল বল বিয়ারিং এর সিলিং ফ্যান। এখানে আপনি দেখুন ফ্যানের কিছু বৈশিষ্ট্য আছে। 320 আরপিএম এর সিলিং ফ্যান, যেটা 56 ইঞ্চি 320 আরপিএম 80 ওয়াটের একটি সিলিং ফ্যান। এটি সম্পূর্ণ নতুন মডেলের নতুন ডিজাইন, কিন্তু দুইটি কালারের হয়ে থাকে। ওইটি ডিজাইনে হয়ে থাকে অফ হোয়াইটের মধ্যে চকলেট কালার ও অফ হোয়াইটের মধ্যে গোল্ডেন কালার। ফ্যানটির সাথে পাচ্ছেন অরিজিনাল ক্লিকের গ্যাং ডিমার, এটা সম্পূর্ণ ফ্রি থাকে। ফ্যানটির সাথে পাচ্ছেন আপনার 7 বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি। ফ্যানটি ক্লিক ব্র্যান্ডের আরএফএল কোম্পানি, যখন দেখুন দেওয়া আছে প্রোডাক্টটা আরএফএল। এবং ফ্যানটি আমরা আনবক্সিং করবো এবং চালিয়ে দেখাবো। ফ্যানটির সাথে থাকছে কি ক্যানাপি, ক্লিকের রেগুলেটর, ডাউন পাইপ, শাটেল, ওয়ারেন্টি কার্ড, ফ্যানটির মোটর। দেখুন আরএফএল ক্লিকের সম্পূর্ণ নতুন মডেলের একটি সিলিং ফ্যান, যেটা গোলরি মডেল 2024 সালের মডেল। এটি 56 ইঞ্চির বড় বডির একটি সিলিং ফ্যান। আমি ভিডিওর কাছ থেকে দেখাবো। এটা দরজা সম্বন্ধে লেখা থাকবে ক্লিক সিলিং ফ্যান। এখানে এমআরপি দেওয়া আছে 5300 টাকা। আপনারা আমার সাথে যোগাযোগ করতে পারেন। ফ্যানটি এমআরপি থেকে আমরা বেশ কিছু ডিসকাউন্ট দিয়ে আপনাদেরকে দিতে পারবো। ফ্যানটি আরো একটি বৈশিষ্ট্য হলো ফ্যানটি বড় বডি হওয়ায় সম্পূর্ণ ঢালাই সিস্টেম। নর্মাল ফ্যানগুলো হয়ে থাকে ডিরেক্টলি আপনার নাট সিস্টেম, এটা রডটা আপনার সেট করতে পারবেন সম্পূর্ণ ঢালাই সিস্টেমে। এখানে খুব সহজে কোনো ফ্যানটি ডাউনটাকে সেট করতে পারবেন। দেখুন ফ্যানটি কত সুন্দর চমৎকার নতুন মডেল নতুন ডিজাইনের একটি সিলিং ফ্যান। আমি আপনাদেরকে নিজের পাশে দেখাবো। আমরা আপনাকে পাখাগুলো দেখাবো। ফ্যানটি সম্পূর্ণ পাকিস্তানি মডেলেরই বলতে পারেন। এটি একটি 3 পাখার সিলিং ফ্যান। দেখুন অ্যালুমিনিয়াম ব্লেডের, অ্যারোডাইনামিক অ্যালুমিনিয়াম ব্লেড। যে ব্লেডে কখনোই রং নষ্ট হবে না এবং মরিচা পড়বে না। এবং এক সাইডে চাপানো আছে যাতে অনেক বেশি বাতাস হবে ফ্যানটিতে। এবং নাটবোল্ট ডিজাইন করা আছে, ডিজাইনগুলো কখনোই খুলে পড়ার এবং নষ্ট কোনো সম্ভাবনাই নাই। ফ্যানের বডি কালারের সাথে ডিজাইন ম্যাচিং ডিজাইন আছে, আপনি দেখতে পাবেন। ফ্যানটি সম্পূর্ণ সেট করার পর সম্পূর্ণ একটি নতুন ডিজাইনের নতুন মুখে পাবেন ফ্যান। 56 ইঞ্চির ডিজাইন সিলিং ফ্যান, যেটা বাংলাদেশে আরএফএল কোম্পানির ক্লিক ব্র্যান্ডের সিলিং ফ্যান। সেম ফ্যানই আপনার পাকিস্তানি কোম্পানি হয়ে থাকে। তার থেকে এই ফ্যানটি কোয়ালিটি অনেক বেশি ভালো। তার সাথে পাচ্ছেন 7 বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি। যে কোনো সমস্যা হলে ফ্যানটি আমাদের সাথে যোগাযোগ করবেন। আমরা ফ্যানটি একদম চেঞ্জ করে নতুন আরও একটি ফ্যান দেবো। সেজন্য অবশ্যই গ্যারান্টি কার্ডটি সাথে রাখতে হবে। ফ্যানটির সাথে জিনিসগুলো আছে ক্যানাপি, রেগুলেটর, কিনারে গ্যাসগুলো অবশ্যই দেখে নেবেন, যেটা অরিজিনাল ক্লিকের রেগুলেটর। এবং স্ল্যাম, ডাউন পাইপ, পাখা। ফ্যানটি অর্ডার করতে আপনারা আমাদের ফেসবুক পেজ বা হোয়াটসঅ্যাপ নম্বরে যোগাযোগ করতে পারেন। আমরা সারা দেশে হোম ডেলিভারি দিয়ে থাকি। এবং যে কোনো প্রয়োজনে এই প্রোডাক্টটি সম্পর্কে জানতে, প্রোডাক্টের দাম, অফিস থেকে জানতে আমার সাথে যোগাযোগ করতে পারেন। এছাড়াও
আমাদের কাছে পেয়ে থাকবেন। আরএফএল ক্লিপ, ভীষণ, অন্যান্য ব্র্যান্ডের সকল প্রকার প্রিমিয়াম কোয়ালিটি প্রোডাক্ট, সিলিং ফ্যান, টেবিল ফ্যানের পাশাপাশি ইলেকট্রিক সকল প্রকার আইটেম আমাদের কাছে পেয়ে থাকবেন। আমরা সারা বাংলাদেশে খুবই অল্প দামে হোম ডেলিভারি দিয়ে থাকি। যে কোনো প্রয়োজনে আমার সাথে যোগাযোগ করতে পারেন এবং ওয়ারেন্টি বিষয়ে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা সকল সময় ওয়ারেন্টি সার্ভিসটি আগে দিয়ে থাকি। ধন্যবাদ।